অ্যাডভেঞ্চার ম্যান, এক দুঃসাহসিক মানুষ। যে ঘুরে বেড়ায় বন জঙ্গল, পাহাড় পর্বত, নদী এবং সাগরে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কখনো পাহাড়ের চূড়ায়, আবার কখনো সমুদ্রের তলে। অ্যাডভেঞ্চার ম্যান আপনাদের নিয়ে যাবে এমন কিছু জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, ভয়ঙ্কর বন্যপ্রাণীর মুখোমুখি হওয়া, বিষধর সাপ নিয়ে খেলা করা যার জন্য সাধারণ ব্যাপার, যাকে দিনের পর দিন বনে জঙ্গলে বেঁচে থাকতে হয় এমন কিছু খেয়ে যা আপনি ভাবতেও পারবেন না। পাড়ি দিতে হয় এমন কিছু দুর্গম পথ যে পথে কেউ ভুলেও যায় না। যার প্রতিটি অভিযান হয় বাঁচা মরার লড়াই। তৈরি হয়ে যান এমন কিছু দুঃসাহসিক অভিযানের সঙ্গী হতে। আজ আপনাদের তেমনই কিছু ঝর্ণা দেখাবো যেখানে সাধারণত কেউই আসে। এটা রুমা খাল। এই খাল চলে গেছে সাঙ্গু নদীতে। আর এই হচ্ছে রুমা খালের ঝর্ণা। রুমা বাজার থেকে পাহাড়ি পথ বা ঝিরি ধরে 25 থেকে 30 কিলোমিটার আসলেই এই ঝর্ণার দেখা মিলবে। তবে পথ কিন্তু পিচ ঢালা হাইওয়ে বা ইট বিছানো রাস্তা। পাহাড়ি পথ কয়েকটা পাহাড় পার হতে হবে, যার এক একটা প্রায় 3000 ফুট উঁচু। সাধারণভাবে দুদিন পথ চলার পর এখানে পৌঁছানো যায়। ঝর্ণা দেখার পর একটি পাথরের উপর বসে আমাদের সাথে থাকা খাবার কলাপাতা বিছিয়ে খেয়ে নিলাম। তবে এই পরিবেশে খাবারটা যে কোনো 5 স্টার হোটেলের চেয়েও আমাদের কাছে আনন্দ, কারণ আমরা পাহাড় ভালোবাসি। খালের পানি গেছে বেড়ে, তাই সাঁতার কেটেই পার হতে হলো। প্রচন্ড স্রোত। কালকে এই ঝিটা একদম ঠান্ডা ছিল, কোনো পানি ছিল না, নর্মালি পার হওয়া যেত। এই ঝর্ণাটা শুট করতে আমরা গত 3 দিন যাবত আছি এই এলাকায়। গতকালও পানি কম থাকায় হেঁটেই পার হওয়া যেত। পাহাড়ি ঝিরি বা ঝর্ণা বৃষ্টির সাথে সাথে তার রূপ বদলায়। যত বেশি বৃষ্টি তত বেশি সুন্দর। তো দেখেন একদিনের বৃষ্টি, পানির অবস্থা। আর এই বৃষ্টিতে শুরু হয়েছে এখন বর্ষাকাল, আর দু একদিন থামার কোনো নামগন্ধ থাকবে না, অতএব আরও কঠিন অবস্থা হবে।
হ্যালো এভরিওয়ান, প্রথমত ধন্যবাদ জানাতে চাই স্টেপ ফুটওয়্যারকে। গত বছরও আমাদের সাথে ছিলেন এবং এই বছরও আমাদের সাথে আছেন, এবং সত্যি কথা বলতে স্টেপ স্যান্ডেলস আর ভেরি কমফোর্টেবল টু ওয়্যার। Thank you, Step, for your sponsorship and support of the Kahuna Titans. Since I arrived in Bangladesh, I've been wearing your product and it's been fantastic and very comfortable, and recommend for anyone to go out and buy Step's products. দেখছেন অ্যাডভেঞ্চার শো অ্যাডভেঞ্চার ম্যান। ইটবালির ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে আমি আছি দুর্গম পাহাড়ি এলাকায়। এখানে আছে শুধু পাহাড়, মেঘ আর সবুজ প্রকৃতি, এবং তার মাঝে আছে কিছু ঝর্ণাধারা। এই পাহাড়ের নাম হচ্ছে লম্বক্র। এই লম্বক্র পাহাড়ে উঠছিলাম ধীরে বেয়ে। এখন এই রাস্তার ডান পাশে একটি ঝর্ণা, দেখুন প্রায় 1 থেকে 150 ফিট উপর থেকে পানি পড়ছে। আর এই এলাকায় যেহেতু আমরা আসিনি, এখানে যে ঝর্ণা আছে সেটা জানতামও না। বৃষ্টি হওয়ার কারণে সব ঝর্ণাগুলি জেগে উঠছে। আমরা এখন এই ঝর্ণাটা দেখবো। এই ঝর্ণাটা শুধু বৃষ্টি হলেই দেখা দেয়, অন্য সময় সে লুকিয়ে থাকে। আমাকে ঝর্ণার কাছে যেতে হলে খাড়া পাথরের দেয়ালে ক্লাইম্বিং করে উঠতে হবে। বেলে পাথরের দেয়াল পানি পড়ে পিচ্ছিল হয়ে গেছে, তাই খুবই বিপজ্জনক। হাত বা পা ফসকে গেলেই শেষ। তবে ভালো কিছু দেখার জন্য এতটুকু কষ্ট তো করতেই হবে। ঝর্ণার কাছে আসলে বেশ কিছু শারীরিক এবং মানসিক এবার যাব পুকুর পাড়া হয়ে দুমলং পাহাড়ের ঝর্ণা দেখতে। এই হচ্ছে রাস্তার অবস্থা, অতএব খুব সাবধান। যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই যেদিকে তাকাবেন সেদিকেই ছোট বড় ঝর্ণার দেখা মিলবে। এই জায়গাটা একটু সাবধানে পার হতে হবে। পাশে একদম খাড়া, প্রায় 100 ফুট। আর এখানে আপনি 1 ফুট জায়গা পাবেন চলার মতো। আর ধরারও তেমন কিছু নাই, একটু সাবধানে যেতে হবে।
একদম খারাপ। নিচের দিকে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, কিন্তু কাছে যাবার উপায় নেই। অনেকক্ষণ হাঁটলাম, একটা পাহাড় পার হলাম, এখন একটা ঝিরি পথ পেয়েছি। ঝিরি পথে হাঁটতে একটু ভালো লাগে, কারণ খাড়া উঠতে হয় না। এখন দেখি কত দূর চলা যায় ঝিরি পথে। বন্ধুরা, এটা হচ্ছে পুকুরপাড়া যাওয়ার ঝিরি পথ। এখন বাজে হচ্ছে 2:10, কিন্তু এখানে কোনো আলো নেই। এখানে সূর্যের আলো ঠিক মতন পৌঁছায় না। এই পথটা খুবই অ্যাডভেঞ্চারাস। পাহাড়ি হাইওয়ে, যারা পাহাড় ভালোবাসেন তারাই এই ধরনের পথে আসেন, আর দিনের পর দিন পথ চলে। Step Footwear, my comfort zone. দেখছেন অ্যাডভেঞ্চার শো, অ্যাডভেঞ্চার নয়। এটা হচ্ছে পুকুরপাড়া, এখানে ত্রিপুরা আদিবাসীরা বাস করে। এটা হচ্ছে বাংলাদেশের সর্বশেষ গ্রাম বা পাড়া, এরপর আর কোনো লোকালয় নেই। আমি গত রাতে এই পাড়াতেই ছিলাম, এখন যাচ্ছি একটা ঝর্ণা দেখতে। লালমণি ত্রিপুরা যে পোশাকটা পরে আছেন সেটাই হচ্ছে ত্রিপুরা আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক, এমনটা সে আমাদের জানায়। উনি আমাকে ঝর্ণা দেখানোর পাশাপাশি দেখাবেন কিভাবে ওনারা শিকার করেন এবং জঙ্গল থেকে কিভাবে খাবার সংগ্রহ করেন। আমার জীবনে যা যা শিখেছি তার অনেকটাই এই মানুষগুলোর কাছ থেকে শিখেছি। যেমন জঙ্গলে কি কি খাওয়া যায়, কিভাবে শিকার করতে হয়, কিভাবে স্মার্টফোন আর শহুরে কোলাহল ছেড়ে বেঁচে থাকা যায়, এমন অনেক কিছু। আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। বন্ধুরা, এটাই হচ্ছে রাইটকাং ঝর্ণা। এই ঝর্ণা সামনে যে ঝিরি পথ, এই পথ দিয়ে আপনি কাপ্তাই যেতে পারবেন। যদি কেউ সহজে কাপ্তাই যেতে চান, এখান থেকে সহজে যাওয়া যাবে, তবে অনেকটা রিস্ক। আর জানিয়ে রাখছি, আপনাদের অনেক অনেক ফোন, SMS ও ইমেল পাচ্ছি আমি। অনেকে তাদের মূল্যবান মতামত জানিয়েছেন এবং অনেকে আমাদের সাথে অ্যাডভেঞ্চার করার আগ্রহ প্রকাশ করেছেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের ভালোবাসাই আমাকে এতদূর নিয়ে এসেছে। SMS-কারীদের মধ্য থেকে শীঘ্রই আমন্ত্রণ জানাবো আমাদের সাথে অ্যাডভেঞ্চারে আসতে।
এটা হচ্ছে জংলি বেগুন আর কি, জঙ্গলে হয় ছোট ছোট। এটা পোড়া দিয়ে তারপরে মরিচ দিয়ে ভর্তা করে তারপরে খায়। এটা এমনি কাঁচা খাওয়া যাবে না। বন্ধুরা, এই পাহাড়ি আদিবাসী যারা, তারা শুধু জুম চাষ করে খায় তা না, তারা বিভিন্ন সময় প্রয়োজনে শিকারও করে। তো এই শিকারের তালিকায় অনেক কিছু আছে। তারপর সংক্ষেপে আমি যা শুনলাম তা হচ্ছে যে হরিণ নাকি পাওয়া যায়। আমি এখনও হরিণ কখনো চোখে দেখিনি এই এলাকায়। আর হচ্ছে যে কয়েকবার হরিণের পায়ের ছাপ দেখা গেছে। আর হচ্ছে বাদুড়, তারপরে হচ্ছে ব্যাঙ এবং হচ্ছে বন্য শূকর শিকার করেন। পাখি শিকার করেন, বিশেষ করে পাখি শিকার করতে কবে ময়না চান উনি বলতেছে, উনি মাঝে মাঝে ময়না পাখিও শিকার করেন। কিছুদিন আগেও নাকি 2টা ময়না পাখি শিকার করছেন, যদিও এটা ঠিক না। ওনারা কী করেন সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি কাউকে এই কাজটা করার জন্য উদ্বুদ্ধ করছি না বা বলছি না যে আপনারা এটা করেন। আজ এ পর্যন্তই। আমি আবার আসবো নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে। আসছে সোমবার রাত 11:30 আপনাদের প্রিয় চ্যানেল ইন্ডিয়া। আর আমার সাথে থাকবেন দুঃসাহসিক একটি দল, যারা এই জায়গাগুলোর ছবি আপনাদের দেখাতে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে রাত দিন কঠোর পরিশ্রম করেন আর ক্যামেরা হাতে এগিয়ে যান সামনের দিকে। আমি শখ, আমার শখ ফ্যাশন অ্যান্ড কমফোর্টেবল জুতো, যে আমাকে দিয়ে যাচ্ছে অনলি স্টেপ ফুটওয়্যার।